হাই ফ্রেন্ডস, আজকে আমি বাপের বাড়িতে বেড়াতে এসেছি। আজকে আমার ভাই এই যে মাংস রান্না, চিকেন রান্না হচ্ছে। এই যে আমার ভাই পেঁয়াজটা ভাজছে। এবার আদা রসুন পেঁয়াজ পেস্ট করা ছিল, সেটা ঢেলে দিল। আমার ভাই মাংস কিন্তু খুব ভালো রান্না করে, তাই ওর বাড়িতে আসলেই চিকেনটা ওই করবে। কষা হচ্ছে পেঁয়াজের সঙ্গে মশলাটা। দেখ, আমার মা অসুস্থ, আমরা বেড়াতে এসেছি, উনি খুব খুশি। হাত দেখাও বাবা, বাই বাই। আমার ভাই বউ দেখা রেডি না। এই যে আমার ভাই বউ এখন রেডি না, তো সামনে আসবে না ক্যামেরার সামনে। কোন লাইটের লাইটটা? কিন্তু ভিডিওটা পরিষ্কারই দেখাচ্ছে না, না নাকি হয় না? এটা রান্না হবে, আর হোল্ডে রাখবো খাওয়ার সময়। ওইটা কী বল, তখন রূপা তখন রেডি হয়ে যাবে। আর এডিট করতে হয় না, হোল্ডে রাখলে এডিট করতে হয় না। আমি কালকে শিখলাম ওটা। আগের ভিডিওটা আমার গতকাল ভিডিওটা 3টে পার্ট হয়ে গেছে। এডিটিং কে করবে? তারপরে দেখলাম জিরের গুঁড়ো পড়লো, হলুদের গুঁড়ো পড়লো, এবার ধনের গুঁড়ো পড়বে। ও সরি, আবার কষাচ্ছে। সামান্য একটু জল দিয়ে দিলাম।
কি চাট মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিল। ভিডিওটা তো হচ্ছে তো, ভিডিওটা হচ্ছে তো, ভিডিওটা না হচ্ছে না, না না লালটা তো টিপেছি তো, এই তো এরকম হয় তো হয়েছে যে ও হচ্ছে তো, এই তো নাম্বার হচ্ছে। তো কালকে আমি এরকম ভাবে রেখেছিলাম, আমার মুখও তো দেখা যাচ্ছে, ওকে আমার মুখ দেখা যাচ্ছে না তো, পিছন ক্যামেরায় হচ্ছে কিন্তু, হ্যাঁ ও সব রকম ক্যামেরায় করা যায় না। মাংস দিয়ে পাঠাই যাবে না। এবার এবার চিকেনগুলো দিয়ে দেবে। 6 মিনিট 6.5 মিনিট হচ্ছে না? টমেটো পড়ে গেল। আসুন বসেন। না না একটু ঢেকে রাখলো, আস্তে আস্তে একটু স্টিমে হোক। ভাই এবার স্নানে গেছে, ফিনিশিংটা আমি দেখছি। এই যে আমার ভাইয়ের মেয়ে আমাকে দেখাচ্ছে না। দেখ দেখবে ফিনিশিংটা আমি দেখে প্রায় হয়ে এসছে। দেখুন দেখতে কিন্তু ভালোই হয়েছে। সিদ্ধ হয়ে গেছে কিনা, এবং তেল ছেড়ে গেছে, প্রায় হয়ে এসছে। এবার এটাকে বন্ধ করে দিতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আমি এবার এটাকে চাপা দিয়ে গ্যাস ওভেনটা অফ করে দিচ্ছি। বাই।